মর্নিং ওয়াক করতে এসেছি 7টার সময়। আগে করতাম, তখন 10টা-15টা করে করতাম, বয়স হয়ে গেছে তো। কথা শেয়ার করছি যেটা আমার মনে অনেকদিন ধরে আসছে। তো আজকে ফার্স্ট দিন ছিল, তো একটু ব্লগ করে নিলাম। আমিও দেবো, বিরিয়ানি খাবো আজকে। বাইরে খাবার খেয়ে আছি, তারপরে গ্রিন টি খাবো। এখন শোভনকে দেখতে পাচ্ছ, পুরো 1 রাউন্ড কমপ্লিট করে নিয়েছে। ওয়েলকাম ব্যাক টু নাদার ব্লগ। আরও একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আর আজকে আমরা স্টার্ট করছি এই যে মাঠ থেকে, কারণ মাঠের পেছন থেকে, কারণ আমরা আজকে মর্নিং ওয়াক করতে এসেছি আর একটু ওয়ার্কআউট করতে এসেছি। তো এখন বাজে 7টা। আমাদের দুজনের ফলে অ্যালার্ম দিয়েছিলাম আমরা 5:30 থেকে, বাট আসতে পেরেছি 6:30। তো তুই উঠেছিস, আমি তারও লেটে উঠেছি। তো ফাইনালি আমরা মর্নিং ওয়াক করতে এসেছি 7টার সময়। অলরেডি রোদ উঠে গেছে, তো একটু ওয়ার্ম আপ করবো। আর ব্লগটা দেখতে থাকো, অনেক মস্তি হবে। অনেকদিন আগে আসতাম মাঠে, ঠিক আছে, তো এখন আর কেউ আসেনি সেরকম, যাদের সাথে আসতাম। একাই এলাম তোর সাথে। আরে ভাই আমি আছি, আর আজকে এখানে মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট হবে আই থিঙ্ক। তো সবাই চলে এসছে। তো যাই হোক, আমরা এখন একটু হাঁটাচলা করে নিই। ব্লগটা দেখতে থাকো, মস্তি হবে। অনেকদিন আসা হয়নি মাঠে, তাই হয়ে গেল। হ্যাঁ, আগে করতাম, তখন 10টা-15টা করে করতাম, এখন আর হয় না, বয়স হয়ে গেছে তো। তো এই যে এটা হচ্ছে মাঠটা। তো আমরা এখন গোটা মাঠটা রাউন্ড দেবো। একটু অতটা দৌড়াতে পারবো না, আমার মধ্যে অতটা ক্ষমতা নেই। আর দেখো, আমি ঘরে ওয়ার্কআউট মোটামুটি করি। আর বকিস না, তুই জানিস না, তোকে দেখিয়ে করবো না কি আর যোগ। তো যাই হোক, তো আমি ঘরে মোটামুটি ওয়ার্কআউট করি আর ও কিছুই করে না। তো আজকে ভাবলাম যে একটু চলো বাইরে এসে করি, আর এরকম যদি কন্টিনিউ রাখতে পারি তো ভালো। তো আজকে ফার্স্ট দিন ছিল, তো একটু ব্লগ করে নিলাম। প্রথম সবকিছু ভালো লাগে, মজা আয়া। এখন শোভনকে দেখতে পাচ্ছ, পুরো 1 রাউন্ড কমপ্লিট করে নিয়েছে গোটা মাঠটা ঘুরে। বাট আমার দ্বারা হলো না, আমি ভীষণ পরিমাণে হাঁপিয়ে গেছি। আমি ভেবেছিলাম যে আমি পারবো, বাট পারলাম না। বাট ও কিন্তু কমপ্লিট করে নিল। দেখো, মাঠে আসার আইডিয়াটা ওর ছিল, আর ও এসে এখন এক পাকও পুরোপুরি দৌড়ায়নি। 1 রাউন্ডে, হাফ রাউন্ডই শেষ হয়ে গেছে। হাফ না, হাফের একটু বেশি, বকিস না তুই। ও এখন দৌড়াতে পারবি? রান 200 মিটার। আমি রানে ছোটবেলায় অনেক প্রাইজ এনেছি। হ্যাঁ, আমিও দেবো, বিরিয়ানি খাবো আজকে। বিরিয়ানি প্লাস কিছু না। হ্যাঁ, যা বলবি। বাট বিরিয়ানি ইজ আনহেলদি ফর হেলথ। ও মাই গড, সে তো কি ফুড ব্লগার। সকালবেলা মাঠে এসে বিরিয়ানি বলছে আনহেলদি, আর সন্ধ্যাবেলা গিয়ে বিরিয়ানি খাবে। খেতে ওকে আমি 100 মিটার দৌড়াতে পারবো, 200 মিটার না। 100 মিটার কি প্লেট বিরিয়ানি দেবে না? 100 মিটার এখানে দেখো, এদিকে ট্র্যাক কাটাই আছে, স্পোর্টস হয়েছিল এর আগে স্কুলে যেরকম হয় না, তো ওখানে ওটা 200 মিটার আছে, 100 মিটার নেই। পারবি? আমি দেখ, দৌড়াই না তো মাঠে, ঘরে এক্সারসাইজ করি, সেটা একটা আলাদা ব্যাপার। বাট মাঠে দৌড়ানোর পাঠ আমার ধরে গেছে অলরেডি। মানে আমি ভাবিনি যে এরকম হবে। আমি ভেবেছি 2-3 রাউন্ড মারার পর হচ্ছে কষ্টটা হয়। বাবারে, 1 রাউন্ডে আমার গল্প। 2-3 রাউন্ড মারার পর এই কষ্টটা। এই মাঠটা কত মিটারের জানিস? না, প্রায় 400 মিটার। তো সবকিছু এত ইজি না। তো এখন বাজে 8:30, 7টার সময় এসেছিলাম, তো ঠিকঠাকই হলো। আর একটা রিলসও বানিয়েছি, যারা আমাদের ইনস্টাগ্রামে ফলো করেনি ফলো করে দাও, ওখানে সমস্ত রিলস পেয়ে যাবে আমাদের সুন্দর সুন্দর। তো এখন এবারে আমি ঘরে যাব, গিয়ে একটু ফ্রেশ হব, দেন কথা হচ্ছে।
অলরাইট, তো বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছে এখন। তো আজকে মা নেই বাড়িতে, তো সেই জন্য সমস্ত কিছু কাজ বাজ আমাকে করতে হবে, মানে বেসিক্যালি রান্নাটা আমি করব। তো এখন আমি ব্রেকফাস্টের জন্য রেডি করছি। আমি আজকে খাবো ওটস, তো এখন সেটাই বানাই কারণ আজকে মা নেই। আর লাঞ্চ যেহেতু আজকে সানডে, উইকেন্ডস আছে, তো লাঞ্চে একটু স্পেশাল কিছু বানাবার চেষ্টা করব। কিছু কথা শেয়ার করছি যেটা আমার মনে অনেকদিন ধরে আসছে। মাঝে মাঝে মানে ভিডিও যখন বানাই না, শুট করি, খালি মনে হয় যে কেন বানাচ্ছি, সেই তো এত কম ভিউজ আসছে, এই আসছে, কিছুই হবে না, কেউ কমেন্ট করে না। এখনকার মানে জেনারেশনটা না, যেটা মানুষগুলো নেগেটিভ কোনো জিনিস যদি দেখে, মানে নোংরামো কোনো ভিডিওতে, মানে ভালগার ভিডিও যদি কোনো দেখে কেউ, যদি তার নিউজ ফিডে আছে, সেটাকে ফুল ওয়াচ করবে, নেগেটিভ মানে বাজে কমেন্টই করবে, কোনো ভালো কমেন্ট করবে না, বাট কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করবে। কিন্তু যারা ভালো মানে ব্লগ নর্মাল, মানে কোনো ভালগারিটি বা কিছু বাজে দেখায় না ব্লগে, সেই সমস্ত ব্লগ কিন্তু মানুষে জাস্ট 1 মিনিটও দেখবে না, স্কিপ করে করে, ওহ কি আছে নর্মাল ব্লগ। তো মানে ভালো জিনিসের না মূল্যটা খুব কমে গেছে। তো মাঝে মাঝে নিজেকে মনে হয় যে কেন ভিডিও বানাচ্ছি, কিছুই হচ্ছে না। বাট এই যে এই টাইপের কিছু কমেন্ট পাওয়ার পর না, আমার মানে এই কমেন্টটা দেখার পরে, একটাই হোক দুটোই হোক, কেউ যদি কমেন্ট করে এই ধরনের, আমার খুব ভালো লাগে। তো একটা এনার্জি ব্যাপার চলে আসে। তো ব্যাস এটুকুই বলবো যে একটু সাপোর্ট করো, সাপোর্ট না ছাড়া কিছু হবে না। আর আমার ব্লগ বানাতে খুব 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 ভাল লাগে। তো আমি একটু মাঝে মাঝে লো হয়ে যায়, বাট আর লো হবো না এবার থেকে। একদম ফুল ভিডিও আসবে, একদম র্যান্ডম ভিডিও আসবে। আর কি টাইপের তোমরা আরও ব্লগ দেখতে পছন্দ করো সেটাও একটু কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি আমার ওটস বানিয়ে নিই। আমার ওটস রেডি হয়ে গেছে। কারণ তো আমি সত্যি কথা বলতে আমার নিজের হাতে রান্না আমার নিজের খেতে এত ভালো লাগে। এরপরে লাঞ্চে যেটা বানাবো সেটা হচ্ছে যে চিকেন রাইস, মানে চিকেন আলাদা রাইস আলাদা এরকম না, চিকেন রাইস একসাথে। আর এটা আমি যখনই বানাই দুর্দান্ত খেতে হয়। আর আমার হাতের এই চিকেন রাইস খেতে ঘরে সবাই খুব ভালোবাসে। তো আমি আছি আজকে, আর মা নেই বাড়িতে বললামই, আর বাপি আছে, দিদি আছে, তো 3 জনের জন্য বানাবো। তো খাবো তখন। এখন যাই, এটা খেয়ে নিই, দেন বাজার গিয়ে সব জিনিসপত্র আনবো। অলরাইট, তো চান করে ফ্রেশ হয়ে নিয়েছি, বাজে হচ্ছে 12:30। তো এখন অবধি রান্নার আমি কিচ্ছু করিনি, মায়ের মতো তো তাড়াতাড়ি কিছু করতেও পারবো না। তো এখন রান্না না করলে আর বাড়ির লোক কিছু খেতে পারবে না। তো এখন তাড়াতাড়ি গিয়ে রান্না করে নিই। চলো রাত বলছি, আজ খাবার পাবো তো? সবাই পেঁয়াজ দিলাম, একটু টাইম লাগবে, বাট পাবি, ভালোই হবে খেতে। অলমোস্ট কুক হয়ে গেছে। এরপর সোক করে রেখেছিলাম রাইসটাকে, চালটাকে, তো সেটা এখন দিয়ে দিচ্ছি। তো আমি রায়তা দিয়ে খাচ্ছি, দেখো দারুণ কিন্তু টেস্ট হয়েছে। আর খাবার ভিডিওটা দেখালাম না কারণ সবারই ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো। তো চলো এরপরে ইভিনিংয়ে কথা হচ্ছে। তো গুড ইভিনিং সবাইকে, আর চলে এসছি আবার শোভনও। তো আজকে আমরা এসছি এখন স্মার্ট বাজারে। এই যে যেটা আগে বিগ বাজার ছিল সেটা এখন স্মার্ট বাজার হয়ে গেছে। তো এখনই যাবো, আমার কিছু শপিং করার আছে, সেগুলো এখন কিনবো। আমার শপিং এখন হয়ে গেছে, প্রায় আমি 2 ঘন্টা ধরে শপিং করছিলাম। এখন যাই এরপর ঘর, প্রচুর শপিং করে নিচ্ছি আজকে। তো এই ছিল আজকের ব্লগটা একদম র্যান্ডম ছিল, যে কাজগুলো করেছি আমি সেইগুলোই দেখেছি আমরা। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে এখন অবধি ফলো করেনি তারা প্লিজ ফলো করে দাও, ডেসক্রিপশন বক্স চেক করো। প্রতিবারই এক কথা বলি, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আর খুব ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর মুখে যেন হাসি। বাই।